ছিল এক ভয়ঙ্কর বাঘ, যার নাম ছিল রুদ্র। তার গর্জনে কেঁপে উঠত সমস্ত বনভূমি, আর তার ভয়ে সব পশু পাখি সন্ত্রস্ত থাকত। রুদ্র ছিল ভীষণ শক্তিশালী এবং নিষ্ঠুর। তার প্রধান খাবার ছিল বনের নিরীহ প্রাণীরা। একদিন সেই বনের পাশ দিয়ে যাচ্ছিল এক রূপবতী পরী, যার নাম ছিল আলো। আলো ছিল প্রকৃতির অংশ। সে ভালবাসত সবুজ বনানী আর তার কণ্ঠস্বর ছিল পাখির গানের মতো মধুর। যখন আলো বনের পাশ দিয়ে যাচ্ছিল তখন সে শুনতে পেল রুদ্রের ভয়ঙ্কর গর্জন। সে দেখতে পেল বাঘের ভয়ে কিভাবে প্রাণীরা ছুটোছুটি করছে। আলোর মন ব্যথিত হল। আলো রুদ্রের কাছাকাছি এসে দাঁড়াল। রুদ্র তাকে দেখে অবাক হয়ে গেল। এত সুন্দর, এত উজ্জ্বল একটি প্রাণীকে সে আগে কখনো দেখেনি। রুদ্র গর্জন করে উঠল, কে তুমি? এই বনে তোমার আসার সাহস হলো কি করে? আলো শান্ত স্বরে বলল, আমি আলো। আমি এই বনের প্রাণীদের কষ্ট দেখে এসেছি। তুমি কেন এত নিষ্ঠুর? রুদ্র ব্যঙ্গ করে হাসল, নিষ্ঠুর? এটা আমার প্রকৃতি। আমি বাঘ, আমার কাজ শিকার করা। আলো বলল, কিন্তু তোমার এই নিষ্ঠুরতা সবাইকে ভীত করে রেখেছে। তুমি চাইলে তো শান্তিতে থাকতে পারো। রুদ্র আরও একবার গর্জন করে উঠল, শান্তি? শান্তি আমার জন্য নয়। আমি এই বনের রাজা। আলো তার অলৌকিক ক্ষমতা ব্যবহার করল। সে রুদ্রের চারপাশে এক আলোর আভা তৈরি করল, যা রুদ্রের চোখে তীব্র লাগল। রুদ্র যন্ত্রণায় ছটফট করতে লাগলো। আলো বলল, এই আলো তোমাকে আঘাত করবে না রুদ্র। এটি শুধু তোমাকে তোমার ভেতরের অন্ধকার দেখাতে চাইছে। আলো তার নরম হাতে রুদ্রের মাথায় হাত বুলিয়ে দিল। রুদ্র অনুভব করল এক অদ্ভুত শান্তি। তার মনে হলো যেন তার ভেতরের সমস্ত রাগ, সমস্ত হিংসা ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। সে দেখতে পেল তার শিকার করা প্রাণীদের ছবি, তাদের ভীত চোখ। রুদ্রের চোখে জল এসে গেল। সে বুঝতে পারল সে কি ভুল করছিল। রুদ্র ধীরে ধীরে মাথা নিচু করল। সে আর গর্জন করল না। সে শান্ত গলায় বলল, আমি বুঝতে পারছি আলো, আমি ভুল করছিলাম, কিন্তু আমি কি করব? এটাই আমার স্বভাব। আলো হাসল, স্বভাব পরিবর্তন করা যায় রুদ্র। তুমি চাইলে তুমিও দয়ালু হতে পারো। তুমি চাইলে এই বনের রক্ষক হতে পারো, শিকারী নয়। সেই দিন থেকে রুদ্রের জীবন বদলে গেল। সে আর নিরীহ প্রাণীদের শিকার করত না। সে বনের অন্যান্য প্রাণীদের রক্ষা করত, তাদের বিপদে সাহায্য করত। তার গর্জনে এখন আর ভয় থাকত না, থাকত এক ধরনের সুরক্ষা। আলো মাঝে মাঝে বনের দিকে আসত, রুদ্রকে দেখতে। বাঘ আর পরীর এই বন্ধুত্ব দেখে বনের সব প্রাণী অবাক হয়ে যেত। রুদ্রের এই পরিবর্তন দেখে তারা সবাই খুশি ছিল।